টিঙ্কু, তুই আমার ব্রাশটা দেখেছিস? হ্যাঁ বাবা, এই দেখো। তুই আমার ব্রাশ নিয়ে কি করছিস? বাবা, তুমি এত চিৎকার করছো কেন? আমি তো শুধু তোমার শুগুলো পরিষ্কার করছিলাম। পিঙ্কু, তুই আমার ব্রাশটা নষ্ট করে দিলে। এটা দিয়ে কে শু পরিষ্কার করে? এটা দিয়ে দাঁত মাজে। দেখ, তুই নিজে জুতোটাও ভিজিয়েছিস। এবার তুই পরিষ্কার কর নিজে। তুই থাক, আমি যাচ্ছি জমিতে কাজ করতে। আরে যা, বাবা তো রেগে গেল। পিঙ্কু, বকা খেতে কেমন মজা লাগলো? এই দেখ, আমি জেমস খাচ্ছি, তুই বকা খা, আমি জেমস খাই। ওসব কথা ছাড়, আমি মাঠে যাই আর কিছু সবজি নিয়ে আসি। আরে বাবা তো খেতে কাজ করছে। চল, আমি ততক্ষণে এখানে দেখি মুরগিতে ডিম পেরেছে নাকি। আর এখানে তো একটাও ডিম নাই। এবার খাবো কি? আমার খুব খিদে পেয়েছে, আর বাবাও সকাল থেকে কিছু খেতে দেয় নাই। আমি ছোট ছেলে বলে এত কষ্ট, তাও তোমরা একটা লাইক করো না। তোমরা কি আজকে ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে? চল, আরেকবার দেখি ডিম পাওয়া যায় নাকি। এই তো দুটো ডিম পেয়ে গেলাম, এবার বাড়ি যাই। বাবা বাবা, এই দেখো কত ডিম নিয়ে এসেছি। হা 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 হা, এই দেখ আমিও পেয়েছি। চল, তোর জন্য সুন্দর খাবার বানাই। এবার চোখ খোল। ওয়াও, দারুণ সুন্দর